আসসালামু আলাইকুম। আমার এই যে হেলমেটের এটা মোটরসাইকেল ঠিক হওয়ার কারণে আমি আবার মনে করেন যে ভিডিও করতে পারতেছি। এখন আমার মোটরসাইকেলে আর তেল পড়ে না, এর জন্য মনে করেন যে আমি আবার এই যে মোটো ব্লগিং করতে পারতেছি। এই মোটরসাইকেলে যে ভিডিও হেলমেটের সাথে লাগায় করা হয় এটার নাম হচ্ছে মোটো ব্লগ। এখন থেকে আমি প্রতিনিয়ত মোটো ব্লগ করতে পারবো, কারণ আমার মোটরসাইকেলে একটা সমস্যা ছিল। কারণ আমার অনেক টাকার পর তেল পড়ে গেছে, কি বলবো। আমার কাছে অনেক দিন ধরে আমি মনে করেন যে এই যে একটু সমস্যা হয়েছিল মোটরসাইকেলে, খালি ওভারফ্লো হয়ে তেল পড়তো। এর জন্য আমি মোটো ব্লগিং করতে পারি নাই। এখন মোটামুটি আমি করতে পারবো, কারণ মোটামুটি আমার ঠিক হয়ে গেছে। চলুন দেখে আসি কীরকম ভিউটা হয়। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আর আমি এসে প্রেম করতেছে। সেই ছোট বাড়ি বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? তোমরা কি করতেছ? খেলতেছে? না, আমার তো ভাই একটা সমস্যা হয়ে গেছে রে। হ্যাঁ, তোমার কাছে কি টাকা পয়সা আছে? আমার তো মোটর সাইকেলে তেল ফুরাই গেছে, তেল ভরার টাকা নাই। এখন কি দিতে পারবে তোমরা? হ্যাঁ, দিতে পারবে না? তোমরা কি করতেছো এটা নিয়ে? খেলতেছো? তুমি কি টিয়া থাকলে কি আমার দিতা? টিয়া থাকলেও দিতা না। হ্যাঁ, এমনি বললাম যে তোমরা কি কও আসলে। দেখি এটা নিয়ে কি করতেছো, দেখি এটা কি, এটা কি? হ্যাঁ, খেলতেছো না? তোমার বাড়ি কোনে? এখানে না? হ্যাঁ, বাউলা বাড়ি। দেশের বাড়ি কোন জায়গা? টাঙ্গাইল। এখানে ভাড়া থাকো? তোমার আব্বু আম্মু কি করে? চাকরি করে। আর তোমরা এখানে কি বাঙ্গারি কুইটা টুকাইতেছো নাকি খেলতেছো? এমনি খেলতেছো? এইটা ওটা কিন্তু চুরি করো না, যেসব বাড়ি ঘরে এটা ওটা কিন্তু চুরি করো না। সিসি ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে? চুরি করো না। ভালো থাকা। তোমার এমনি কইলাম যে আসলে দেখি তোমরা কি কও। হ্যাঁ হ্যাঁ, তুমি তো টের পাওয়া গেছো দেখি। হ্যাঁ, বুঝছো না? ঠিক আছে ঠিক আছে। টের পাওয়া গেছে যে ভিডিও করতে আছে। ওকে, যে ঢুকিয়ে আরে রাস্তা